আসসালামু আলাইকুম দর্শক। এখন আপনাদের যে ফুল গাছটি দেখাচ্ছি সেটা হচ্ছে আমরা বলি কচু ফুল, অর্থাৎ বর্ষার সময় পানিতে ভেসে বেড়ায় যে কচুগুলো, সেই কচুগুলোই এখন বর্ষার শেষে নদীর পাড়ে গাছগুলো ছোপ ছোপভাবে জমে আছে। সেখানে চমৎকার ফুল ফুটে আছে, দেখতে খুব সুন্দর লাগছে। আসলে আমরা সৃষ্টির এই অপরূপ সৃষ্টিকে আমরা কখনো চোখ মেলে ভালো করে দেখিনি কখনো। আপনারা খেয়াল করুন দর্শক, এত চমৎকার, এত সুন্দর, সৌন্দর্যের সমস্ত কিছু মনে হয় সৃষ্টিকর্তা লিপি দিয়েছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দেখতে ভালো লাগবে।